দেখ দেখ বুলেট গেল। তো বুলেট গাড়ি তোর কে, তুই চালাবি নাকি? না চালাবো না, আমার খুব বুলেট গাড়ি ভালো লাগে। বট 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 করে বুলেট যাচ্ছে, ও মজাই আলাদা। এই তুই কি ছেলে নাকি রে বুলেট বুলেট করছিস? আরে তা নয়, বুলেট গাড়ির মধ্যে একটা ব্যাপার আছে। হ্যাঁ তুই বল, শুধু বুলেট গাড়ি লে চ একবার বুলেট প্যাকেট হয়ে গেছে। চাচা আমার হেভি লাগে বুলেট গাড়ি। ও বট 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 করে যাচ্ছে, বুলেটটা কি লাগছে। এই হলুদ ফুলটা কত সুন্দর লাগছে, তুলবো? তুলবি? তুল। ওয়াও খুব সুন্দর। এই আমার লাল ফুলটা চেয়ে তো তো হলুদ ফুলটাই ভালো লাগছে, চল। ওই দেখ কি সুন্দর বুলেট, ওয়াও। এই চল তো, তোকে নিয়ে পারা গেল না, তুই বুলেট চালিয়ে কেন রে? আমার ভীষণ ভালো লাগে জানিস বুলেট, দেখলে না আমি না থাকতে পারি না। এই চল চল, লোকে দেখলে কি বলবে বলতো? দাঁড়া না একটু দেখি। এই লোকে দেখলে কি বলবে? তুই একদম পাগলি, চল চল। এই দাদা এক মিনিট মুয়া। এই তুই কি রে ফুল দেখলি মানে? তুই বুঝবি না, আমার দারুণ লাগে বুলেট। তুই তো পাগলি কেন? চল তো। তোকে নিয়ে পারা যায় না, তোর যে একবার পাগলি। আমার খুব ভালো লাগে জানিস, কি সুন্দর বট বট করে চলে যায়, ওহ কি লাগে একদম। বুলেট পাগলি। আর তো দেখলে ভালো হতো না বুলেটটা। আরে এখানে ফুল কি রেখে গেল, আশ্চর্য ব্যাপার। আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, আমার গাড়ির উপর ফুল কি রেখে গেল। ঠিক আছে, দারুণ ব্যাপার, নিয়ে যাই। মৌসুমি তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে, তাড়াতাড়ি সেজে নে। কেন? সেজেই তো আছি, আবার কি সাজবো? কি ব্যাপার? এই সাজে হবে না, একটু ঝাক্কাস করে সেজে নে, তোকে দেখতে আসছে আজকে। আমাকে দেখতে আসছে? কি ফালতু বকছিস, কো মা কিছু বলেনি তো? আরে হঠাৎ আসছে, খুব ভালো ছেলে, আমারই বন্ধু। শোন, আমি যাকে তাকে বিয়ে করতে পারবো না, আসতে নিষেধ করে দে। এই একদম বকবি না, যা বলছি তাই শোন। রেডি হয়ে নে, এক্ষুনি ঢুকবে। বললে হলো না, এই যা সেজে আছে ওই যথেষ্ট। আর আমি যাকে তাকে বিয়ে করবো না, এলাই বাকি। তোকে নিয়ে না পারা যায় না। কেন, তুই কোন রাজকুমারকে বিয়ে করবি? আমি যাকে বিয়ে করব তার নিজের কেনা বুলেট গাড়ি থাকতে হবে। বুলেট গাড়ি? ও তার মানে তোর বিয়েতে বুলেট গাড়ি নিবি না? তুই দাম জানিস বুলেটের? এমনি একটা সাধারণ গাড়ি দেবো, অত দামের গাড়ি দেওয়া যাবে না। আব্বার যা ইনকামের বহর, একটা সাদা মাথা গাড়ি দিতে কি? বললাম না আমি তার নিজের কেনা বুলেট গাড়ি থাকতে হবে, আমাকে দেওয়ার কথা বলিনি। আরে বুঝি তুই কি বলতে চাচ্ছিস। এই শোন না, একজনকে তো তোর সাথে থাকতে হবে, তোর বান্ধবী মিতাকে ডেকে দিস। কেন রে? আমার বান্ধবী আমি বুঝবো, তোর কেন তো খোঁজ? কিছু একটা ব্যাপার আছে। তোর না সকল সময় বলতে আমি ডেকে দিই। হ্যাঁ ও প্রায় চলে এসেছে, ছেলেটাকে আমি একবারে ডেকে নিয়ে আসি। তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হবে কিন্তু। বিয়ে বলে বিয়ে হবে না, বুলেট গাড়ি যার না থাকবে তাকে আমি বিয়ে করবো না। এই কি শুনছি রে, তোকে দেখতে আসছে? কিরকম ছেলেটা? আমি কি জানি? দেখ তো এটা কিরকম ব্যাপার, জানি না শুনি না, হঠাৎ বলছে দেখতে আসবে। ভালোই তো, তোর বিয়ে খাবো। বিয়ে খাবো বললে হলো। আমি যাকে তাকে বিয়ে করবো, যার নিজের কেনা বুলেট গাড়ি থাকবে তাকেই বিয়ে করবো। বুলেট করে তোর মাথাটাই খারাপ হয়ে গেছে। আমার মাথা খারাপ হয়ে যায়নি, আমার ওটাই ইচ্ছে, যে ছেলে বটবট করে নিজের বুলেট চালিয়ে আসবে তাকেই আমি বিয়ে করব। একটা বুড়ো মানুষ যদি বুলেট চালিয়ে আসে তাহলে তাকে বিয়ে করবে? আমি তাই বলেছি, সুন্দর ইয়াং নিজের বুলেট চালিয়ে আসবে আমি তাকেই বিয়ে করব। হ্যাঁ, তার মানে তোর বাবাকেই দিতে হবে, তাই তো? আরে তুই কি শুনছিস, নিজের কেনা গাড়ি থাকতে হবে। নে দেখ তাহলে। বস তো, ওসব ছাড়।
বললেই হলো বিয়ে বিয়ে। এই দিদি তোকে নাকি দেখতে আসছে। তুই আবার কোথা থেকে জানলি? ওই যে বড় ভাই বললো তোকে যে দেখতে আসবে, তার দাঁতগুলো এত বড় বড় হবে, এত বড় বড় হবে, আর এত বড় বড় দাঁত থাকবে, কুচকুচে কালো হবে, কি মজা হবে। এক চল বাবু, জানিস তো এই আমার ভাইটা 1 নম্বর বিচ্ছু ছেলে, শুধু জ্বালাতন করে। দিদি ও দারুণ মজা হবে, বিয়ে খাবো। চল ভাগ, আবল তাবল কথা। বিয়ে খাবো, কি মজা। আরে এসো এসো এসো, আর লজ্জার কিছু নেই, এসো এসো এসো। এই মৌসুমি ওই দেখ চলে এসেছে। আরে এসো এসো এসো, বসো বসো বসো। আরে মৌসুমি তুই এখনো বসে? এই মৌসুমি তাড়াতাড়ি রেডি হয়ে আয়। কোনটা তোমার বোন? ওই যে লম্বাটা। আরে বসো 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 বসো। তুমি বসো, আমি একটু খাবার দাবারের ব্যবস্থাটা করি। মেয়েটাও দেখতে ভালো, পাকা বাড়ি, দান মারবো। আমার বোন খুবই সুন্দরী। ওরে মৌসুমি আয় আয় তাড়াতাড়ি আয়। আয় এখানে বস। মেয়ে আমার পছন্দ। যাক, খুব ভালো। তা কিছু জিজ্ঞেস করো। তোমার নাম কি? মৌসুমী। ঘ্যাম। মৌসুমী। আপনার বুলেট গাড়ি আছে? হ্যাঁ? কি কি? বুলেট গাড়ি? বুলেট গাড়ি কথা বলছো কেন? তাহলে কি আমরা বুলেট গাড়ি দিতে? তাহলে বুলেট গাড়ি না, তাহলে বুলেট গাড়ি দিতে। না না, বুলেট গাড়ি নাই, কোনো গাড়ি নাই। তাহলে হবেও না। হ্যাঁ, কি হবে না? এই চুপ কর, কি ফাইলটা বকছিস? মানে ও বলতে চাইছে গাড়ি তো একটা দিতে হবে, তাই তোমার কোনো গাড়ি আছে কিনা। তাই তো বলি, আমার কোনো গাড়ি নাই। কোনো গাড়ি না, তুমি কেটে উঠো। এই আবার কথা। কি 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 বললো? পেট উঠো নাকি? মানে আপনার বুলেট গাড়ি নাই, তাই বিয়েও হবে না। হ্যাঁ হ্যাঁ, কেন কেন? আমি তো ভাবছি আমাকে বুলেট গাড়ি দিবে। উল্টো নিজেরই বুলেট গাড়ি থাকতে হবে। তবেই আপনাকে বিয়ে করবে, না হলে করবে না, বুঝেছেন? হ্যাঁ, তোমার বোন কি বলছে? এসব হয় না, এসব হয় না। এ যুগে বিয়ে দিতে গেলে ছেলে দেখে গাড়ি দিতে হয়। আরে ভাই থামো থামো থামো। আরে ভাই থামো থামো, সব তোর জন্য হচ্ছে। আরে ভাই থামো থামো থামো। থামো রে, থামো। বিয়ে করবে? যার বুলেট গাড়ি নাই তাকে আমি বিয়ে করছি না। আগে বুলেট গাড়ি কিনো, তারপরে বিয়ে করতে এসো। তুই না জিনিসও একখানা পারিসও বটে। আমি বলেছি না, যে ছেলে বট বট করে বুলেট চালিয়ে আসবে তাকেই আমি বিয়ে করব। কোথায় আছিস? চলে আয়। এই ক্যালভেটে এখানে বসে আছি। আরে তোদের জন্য তো অপেক্ষা করছি। হ্যাঁ হ্যাঁ, চলে আয়। এই দেখ সেই বুলেটটা। ওয়াও, এই ওই ছেলেটা নয়। নে, আজকেও তোকে একটা ফুল দিলাম। এই ওই ছেলেটার মনে হয়। চ কি সুন্দর, দারুণ বুলেটটা। ও ইচ্ছে করছে না চালাতে। ও মৌসুমিদি অকুচ্ছ কেন? ওই ছেলেটার মনে হয় বুলেট, হাত দিয়ে না বকবে। তুই চুপ করতা। কি সুন্দর বুলেটটা একটু দেখতে দে। এই চো সেটা দেখি ফেলবে। এই চো নে, ফুলটা তোর জন্য থাকলো। কি সুন্দর দেখতে। আরে মেয়েগুলি আমার বুলেটের কাছে কি করছে? ব্যাপারটা দেখতে হচ্ছে তো। এই মৌসুমি চল চল, ওই ছেলেটা দেখছে, চল। ও মৌসুমিদি চলো চলো, ওই ছেলেটা দেখছে। দোস্ত, চিন্তা করে যে একটু বুলেটটা দেখবো, তাও তোদের জানা হবে না। এই ওই ছেলেটা দেখছে, আয় রে। সুন্দর বুলেট। কি করে? এই চল চল। ও কি দারুণ, কি সুন্দর। আরে মেয়েটা আমার সুন্দর বলছে। যাই, গাড়ি নিয়ে একটু পিছনে যাই। আরে ফুল, তো নিশ্চয়ই মেয়েটা আমাকে পছন্দ করেছে, এই জন্য আমাকে ফুল দিয়েছে। তার মানে সেদিনও কি
এই মেয়েটাই ফুল দিয়েছিল আমার গাড়িতে, তাই হবে, এই মেয়েটাই দিয়েছিল। আর ওদের পিছনে যাই, ওর সঙ্গে আলাপ জমাই। বুলেটটা তো ছিল না। ছেলেটাও তো খুব সুন্দর, বিয়ে করে ফেলবি। ও রাজি থাকলে তাই রাজি হয়ে যাবো। বাবা তুই পারিস বটে। ওই দেখ তোর বুলেট বেলা চলে এসেছে। তাই তো দেখছি। আচ্ছা, ফুলটা তুমি আমার গাড়িতে রেখেছিলে? হ্যাঁ। তা তোমার আমাকে বুঝি খুব পছন্দ? না। তাহলে তুমি আমার গাড়িতে ফুল রাখো যে? আপনার গাড়িটা খুব আমার ভালো লেগেছে, তাই আমি ফুল রেখেছি। কি? আমাকে পছন্দ না, আমার এই গাড়িকে পছন্দ তোমার? আমার বুলেট গাড়ি খুব পছন্দ। মেয়েরা বুলেট গাড়ি পছন্দ করে, এই গাড়িতে আবার ফুল দেয়, এত বাপের জন্য শুনিনি। শোনেননি, এখন শুনুন। ও আসলে বুলেট পাগলি। যত সব কথা। তা আমার বুলেট গাড়ি পছন্দ, তা আমার পছন্দ না? হ্যাঁ, যার বুলেট গাড়ি আছে তাকেই আমার পছন্দ। তা আচ্ছা মেয়ে, তাহলে যে এক বুলেট গাড়ি চালিয়ে আইবে তাকেই তোমার পছন্দ? বুড়ো কালো মোটা সব? তা না। তাহলে কি? আমি বলি আসলে ও বুলেট পাগলি, যার নিজের কিনা বুলেট থাকবে ও তাকেই বিয়ে করবে, বুঝলেন কিছু? তাহলে তোমাকেও যদি বিয়ে করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে তার নিজের কিনা বুলেট থাকতে হবে, সে আমার বাড়ি গিয়ে প্রস্তাব দিবে, তাহলেই হবে। এই চল রে। এ তো আচ্ছাই বুলেট পাগলি মেয়ে রে, বাপের জন্ম এরকম দেখিনি। তাহলে বিয়ে করতে হলে কি করতে হবে?